আচ্ছা, অনেকদিন থেকেই দেখছি সোশ্যাল মিডিয়ায় একটা তেল খুব ভাইরাল হয়েছে। তো আর কি আমিও বসে না থেকে তেল তৈরির জন্য যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস গুলো দরকার সেগুলোই খোঁজ করতে চলে গেছি আমাদের বাগানে। তো প্রথমেই নিয়ে নিয়েছি অ্যালোভেরা পাতা। অ্যালোভেরা পাতার যে হলুদ জেলির মতো অংশটা, এটা ক্ষতিকর, তাই এটাকে প্রথমে একটু ছড়িয়ে রাখতে হবে, তারপরেই অ্যালোভেরা জেল ইউজ করবো। এরপরেই নিয়ে নিয়েছিলাম জবা ফুল, জবা ফুলের কুড়ি আর জবা ফুলের পাতা। তারপর চলে গেছিলাম নিম পাতার খোঁজে, নিম পাতা তুলে নিয়েছিলাম। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতাটাও খানিকটা নিম পাতার মতোই দেখতে। তো চলো, কারি পাতাগুলোও নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছিলাম ভৃঙ্গরাজ পাতা। এগুলো বাড়ির আনাচে কানাচেই হয়ে থাকে, আমরা সাধারণত চিনে উঠতে পারি না। তবে ভৃঙ্গরাজ পাতা চুলের জন্য খুবই উপকারী, বর্ষাকালে সাধারণত এগুলো হয়। তো আমাদের বাড়িতেই হয়েছিল ভৃঙ্গরাজ পাতা, তাই এটা খুঁজতে খুব একটা অসুবিধা হয়নি আমার। সবগুলোকে একদম ধুয়ে নিতে হবে, আমি এখানে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। সবগুলো একসাথে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়েছি, এর সাথে লেবু রসটাও অ্যাড করে দিয়েছিলাম। তো তোমরা চাইলে পেঁয়াজের রসও অ্যাড করতে পারো, আমি এখানে স্কিপ করে গেছি কারণ আমার পেঁয়াজের স্মেলটা খুব একটা ভালো লাগে না। আর সাথে কিছুটা মেথিও অ্যাড করে দিয়েছিলাম। তো তেল তৈরির জন্য প্রায় 80% প্রসেস আমরা কমপ্লিট করে ফেলেছি। আমি এখানে প্যারাশুটের 100 ml নারকেল তেল নিয়ে নিয়েছিলাম। তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পর অ্যাড করে দিয়েছিলাম ওই পেস্টটি। লো টু মিডিয়াম আছে কিছুক্ষণ ফুটিয়ে নেবো তেলটা। তারপরে দেখবেন এরকম ফেনা হয়ে আসবে, কালারটিও ধীরে ধীরে এইভাবে চেঞ্জ হয়ে যাবে। এই অবস্থায় তেলটাকে আমরা নামিয়ে নেব। এরপর একটি শুকনো পরিষ্কার কাপড় নেব এবং তেলটাকে ভালো করে ছেঁকে নেব। তারপর তেলটা ঠান্ডা হয়ে গেলে কাঁচের বোতলে স্টোর করে রাখার চেষ্টা করলে অনেকদিন থাকবে তেলটা। তো আমার এই তেলটা রেডি হয়ে গেছে, সুন্দর একটা সবুজ কালার এসেছে। তো আমার তো তেল রেডি হয়ে গেল। এখন তোমরাও চুলের জন্য এই পুষ্টিকর তেল বাড়িতেই বানিয়ে নাও আর তোমাদের চুলকে করে তোলো প্রাণবন্ত, উজ্জ্বল, প্রাণোচ্ছল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো, টাটা।